আসসালামু আলাইকুম। আহ, আমরা এখন ইনফ্লামেশনের টিস্যু রিপেয়ার বা হিলিং রিপেয়ার নিয়ে আমরা সংক্ষেপে কিছু আলোচনা করব। এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, যদিও ছবিটা একটু ঝাপসা। এই ছবিটা রবিন্স থেকে নেওয়া। আমি অত্যন্ত দুঃখিত, ছবিটা আমি আপনাদের ঠিক মতো আমি একটু ক্লিয়ারলি তুলে দিতে পারিনি। আপনারা রবিন্সের হিলিং বাই ফার্স্ট ইন্টেনশন ভার্সাস সেকেন্ড ইন্টেনশনের একটা ছবি আছে, এই ছবিটা আপনারা একটু দেখে নেবেন। এখানে যাবার আগে আমরা কিছু টার্ম নিয়ে আলোচনা করব প্রথমে, তারপর আমরা এই ছবিটা নিয়ে আলোচনা করব। আমাদের এই এক ছবির মধ্যেই অনেক কিছু পড়ালেখা হয়ে যাবে। এই যে আমরা বলছি হিলিং, হিলিং বা রিপেয়ার জিনিসটা কি? একটা জায়গায় কাটা ছেঁড়া হলো, এখানে ইনজিউরি হলো, ইনফ্লামেশন হলো, ইনফ্লামেটরি রিয়াকশনের পর জায়গাটা আবার আগের অবস্থায় যাওয়ার একটা চেষ্টা। এই চেষ্টা কখনো কখনো একটা দাগ ফেলে যেতে পারে, কখনো কখনো পুরোপুরি ভাবে দাগটা ছাড়া আগের মতো অবস্থায় যেতে পারে। যখন দেখা যাবে যে হিলিংটা কোনো ধরনের দাগ ফেলছে না, যেভাবে আগের অবস্থায় ছিল সেভাবে আগের অবস্থায় ফিরে যাচ্ছে, তখন সেই টার্মটাকে আমরা কি বলবো? রিজেনারেশন। যখন ইনফ্ল্যামেটরি রিয়াকশনের পর জায়গাটাতে একটা স্কার ফরমেশন হবে, একটা দাগ পড়ে যাবে, তখন সেটাকে আমরা বলবো হিলিং বাই স্কার ফর্ম। কোন কোন জায়গায় হিলিং বাই রিজেনারেশন হচ্ছে? যেসব জায়গায় সেলগুলো ল্যাবাইল সেল কন্টিনিউয়াসলি শেডিং হচ্ছে, যেমন আমাদের স্কিনের যে এপিথেলিয়াম, তারপর ইন্টেস্টাইনাল এপিথেলিয়াম, এগুলো প্রতিনিয়ত শেডিং হচ্ছে আবার রিপ্লেসড হচ্ছে, এখানে কোনো রেসিডুয়াল স্কার ফরমেশন হচ্ছে না। কিন্তু যখন কোনো ডিপ কাটিং ইনজুরি হবে, তখন সেখানে সিভিয়ার ইনফ্ল্যামেটরি রিয়াকশন হবে, গ্রানুলেশন টিস্যু ফরমেশন হবে, অ্যান্ড অ্যাট লাস্ট স্কার ফরমেশন হবে। আর একটা জিনিস আমাদের এই ছবিটা বোঝার জন্য ইম্পর্টেন্ট, সেটা হলো অ্যাঞ্জিওজেনেসিস। অ্যাঞ্জিও মিনস ব্লাড ভেসেলস, জেনেসিস মানে ফরমেশন। যখন কোনো প্রি এক্সিস্টিং ব্লাড ভেসেলস থেকে নিউ ভেসেল ফরমেশন হয়, তখন সেটাকে বলা হয় অ্যাঞ্জিওজেনেসিস। এখানে এই যে নতুন নতুন ব্লাড ভেসেল ফরমেশন হচ্ছে, এই যে আমরা যখন ছোট থেকে বড় হই কিছু গ্রোথ ফ্যাক্টর কাজ করে, ঠিক তেমন ভাবে একটা ব্লাড ভেসেল আছে, সেখান থেকে আবার নতুন করে ব্লাড ভেসেল তৈরি হচ্ছে, কিছু সেল আসছে। এই এত কিছু যে হচ্ছে এমনি এমনি হচ্ছে না, অবশ্যই এখানে কিছু গ্রোথ ফ্যাক্টর কাজ করে। এখানে সেই গ্রোথ ফ্যাক্টরটার নাম কি? ভাস্কুলার এন্ডোথেলিয়াল গ্রোথ ফ্যাক্টর। এটা আমরা এমসিকিউ বা এসিকিউ তে আসার জন্য এই কথাটা আমরা একটু মনে রাখবো, যে অ্যাঞ্জিওজেনেসিস এর ক্ষেত্রে কোন গ্রোথ ফ্যাক্টর ইম্পর্টেন্ট বা কোন গ্রোথ ফ্যাক্টর কাজ করছে। আরেকটা টার্ম হলো গ্রানুলেশন টিস্যু। গ্রানুলেশন টিস্যুটা কি? গ্রানুলেশন টিস্যুটা হলো যে এই যে একটা জায়গায় ইনফ্ল্যামেশন হচ্ছে, ইনফ্ল্যামেশন হওয়ার পর জায়গাটা হিলিং হচ্ছে, হিলিং প্রসেসে দেখা যাচ্ছে যে কিছু ফাইব্রোব্লাস্টের মাইগ্রেশন হচ্ছে, প্রলিফারেশন হচ্ছে। কোথায় হচ্ছে? টু দ্য সাইট অফ ইনফ্ল্যামেশন। সাথে কিছু ব্লাড ভেসেল তৈরি হচ্ছে, লিউকোসাইট আছে। লিউকোসাইট গুলো কি কি? ওই ইনফ্ল্যামেটরি যে লিউকোসাইট গুলো, সেগুলো। এই যে জিনিসগুলো আসছে হিলিং এর জন্য, এরা কাজ করছে। ফাইব্রোব্লাস্ট আসছে, ব্লাড ভেসেলস আসছে, লিউকোসাইট আসছে, এই সব কিছু মিলেই কি তৈরি হচ্ছে? কোনটি তৈরি হচ্ছে? গ্রানুলেশন টিস্যু। এটা দেখতে কেমন? এটা পিঙ্ক, সফট অ্যান্ড গ্রানুলার বা গ্রিটি অ্যাপিয়ারেন্স অনেকটা। কোথায় পাওয়া যায়? বিনিথ দ্য স্ক্যাব অফ আ স্কিন উন্ড। এখানে আমরা গ্রানুলেশন টিস্যুর ক্রাইটেরিয়া জিজ্ঞেস করি, তাহলে কি হবে? এটা একটা হলমার্ক অফ টিস্যু রিপেয়ার। দেখতে কেমন? পিঙ্ক, সফট, গ্রানুলার অ্যাপিয়ারেন্স। যদি আমি টাচ করি, ইজিলি ব্লিড অন টাচ। কারণ এই ব্লাড ভেসেল যেগুলো তৈরি হয়, এগুলো হলো খুব লিকি থাকে, ভালনারেবল থাকে এবং ইজিলি রাপচার হয়ে যায়। ইনসেনসিটিভ থাকে কারণ এখানে কোনো নার্ভ সাপ্লাই থাকে না, ল্যাক অফ নার্ভ সাপ্লাই। ওকে, এই কয়েকটা জিনিস আমাদের একটু মাথায় রাখতে হবে। এরপর আসি আমরা ওন হিলিং কি কি ভাবে হতে পারে। ওন হিলিং হতে পারে দুভাবে। একটা হলো হিলিং বাই ফার্স্ট ইন্টেনশন, হিলিং বাই
সেকেন্ড ইন্টেনশন। এটাতে যাওয়ার আগে আমি যে ছবিটা আছে এখানে আপনারা একটু দেখবেন যে এই একটা যে ইনফ্লামেশন হচ্ছে ইমিডিয়েটলি কি রিয়াকশন হচ্ছে, আফটার 24 আওয়ার্স কি রিয়াকশন হচ্ছে, 24 to 48 আওয়ার্স, ডে 3 ডে 5 কি হচ্ছে, এগুলো আমরা একটু দেখবো। এটা হলো কিছু কি পয়েন্টস, আমাদের লাইন বাই লাইন মুখস্থ করা লাগবে না। আমরা যদি বলি যে একটা হিলিং এর সিকোয়েন্স অফ ইভেন্টস কি হচ্ছে, সাপোজ একটা ইনসিশনাল উন্ড বা ক্লিন কাট উন্ড, এখানে যখন একটা ইনসিশনাল উন্ড আমরা পাবো, সেখানে কি হচ্ছে হিলিং এর ফার্স্ট স্টেপ হিসেবে ফার্স্টলি হলো এখানে এখানে প্লেটলেট কিছু ফ্যাক্টরস রিলিজ করবে, এরপর সেখানে আলটিমেটলি কোয়াগুলেশন ফ্যাক্টর গুলো আসবে, ফিব্রিন ক্লট ডিপোজিটেড হবে, এভাবে একটা কি তৈরি হবে, ক্লট ফর্মেশন হবে। এই ক্লট ফর্মেশন হচ্ছে যে এটাকে কি বলা হচ্ছে, স্ক্যাব অফ দ্য উন্ড। উন্ডের যে এই যে ফিব্রিন ডিপোজিটেড হলো এটা হলো স্ক্যাব অফ দ্য উন্ড। 24 ঘন্টার মধ্যে কি হবে, এখানে এই যে এখানে আপনারা একটু বইয়ের মধ্যে দেখবেন, এখানে কি সেল আসছে, নিউট্রোফিল আসছে, অ্যাকিউট ইনফ্ল্যামেটরি সেল। উইদিন 24 আওয়ার্স এরা ইনসিশনাল মার্জিনে আসছে অ্যান্ড মাইগ্রেটিং টুয়ার্ডস দ্য ফিব্রিন ক্লট। তারপর 24 থেকে 48 ঘন্টার মধ্যে এখানে কি হচ্ছে, 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই যে দুইটা কাট এন্ড আছে, এই দুটো কাট এন্ড, এখানে এপিথেলিয়াল সেল এই দুটো এজ থেকে প্রলিফারেশন করে এবং এরা মিলিত হওয়ার চেষ্টা করে অ্যালং দ্য ডার্মিস। এবং যদি বেসমেন্ট মেমব্রেন কাট হয় তাহলে বেসমেন্ট মেমব্রেনটাকেও ডিপোজিট করে ফেলার চেষ্টা করে। ডে 3 তে কি হয়, ডে 3 তে এই যে নিউট্রোফিলটা আসছিল কখন, উইদিন 24 আওয়ার্স। ডে 3 তে কি হয়, নিউট্রোফিল গুলো ডিউরেশন খুব কম থাকে, এরা তাড়াতাড়ি যেমন আসে তাড়াতাড়ি মরেও যায়। তো এরা কিভাবে রিপ্লেসড হয়, লার্জলি রিপ্লেসড বাই ম্যাক্রোফেজ। ডে 3 তে আর কি হয়, ডে 3 তে আরো হয় এখানে গ্রানুলেশন টিস্যু ফর্মেশন হবে। আর কি হচ্ছে, কোলাজেন ফাইবার গুলো মার্জিন বরাবর এরা ডিপোজিটেড হচ্ছে। তার মানে কি কি হচ্ছে, ডে 3 তে ম্যাক্রোফেজ আসলো, গ্রানুলেশন টিস্যু আসলো, আর কোলাজেন ফাইবার গুলো ইনসিশনাল মার্জিন বরাবর আসলো। ডে 5 এ কি হয়, ডে 5 এ তেমন সিগনিফিকেন্ট কিছু হয় না, এখানে গ্রানুলেশন টিস্যুর প্রোডাকশন আরো বাড়তে থাকে। কোলাজেন ফিব্রিল যে ডে 3 তে আসছিল ওরা আরো পর্যায়ক্রমে বাড়তে থাকে, তার মানে গ্রানুলেশন টিস্যু আর কোলাজেন ফিব্রিলটা বাড়তে থাকে, যার কারণে থিকনেসটাও কিন্তু বাড়তে থাকে। এবং এরপরে সেকেন্ড উইকে কি হয়, সেকেন্ড উইকে কন্টিনিউ কোলাজেন অ্যাকুমুলেশন হতে থাকে, ফাইব্রোব্লাস্ট প্রলিফারেশন হতে থাকে। এরপরে অ্যাট দ্য এন্ড অফ দ্য ফার্স্ট মান্থ এখানে কি তৈরি হচ্ছে, যদি ডিপ কাট থাকে তাহলে একটা স্কার ফর্মেশন হচ্ছে, অথবা যদি সুপারফিশিয়াল কাট হয় তাহলে সেভাবে স্কার তৈরি হয় না। তো এই যে স্কার তৈরি হচ্ছে, এখানে কি কোনো ইনফ্ল্যামেটরি সেল থাকবে? ইনফ্ল্যামেশন তো শেষ, ইনফ্ল্যামেশনের পর হিলিং হয়েছে, এখানে কোনো ইনফ্ল্যামেটরি সেল থাকবে না, শুধু একটা স্কার ফর্মেশন হবে। ঠিক আছে, আর এইভাবে সিকোয়েন্স গুলো আমরা 24 আওয়ার, 24 to 48 আওয়ার্স, ডে 3 ডে 5, এই কয়েকটা সিকোয়েন্স আমরা পর্যায়ক্রমে একটু ভালো করে মনে রাখবো। এরপর এবার আসি আমরা এই যে ওন্ড বাই ফার্স্ট ইন্টেনশন, সেকেন্ড ইন্টেনশন, এই দুটো জিনিস আমরা ছবি দেখে দেখে এটার পার্থক্য দেখব। এখানে ওন্ড এর মার্জিনটা কেমন, একেবারে চিকন, এখানে কেমন, হিউজ গ্যাপ। তার মানে এখানে মার্জিনটা ক্লোজলি অ্যাপ্রক্সিমেটেড থাকে, এখানে একটা ওয়াইডলি সেপারেটেড থাকে। ইনফ্ল্যামেটরি রিয়াকশনটা এখানে একটু কম থাকবে, যত বেশি বড়
কাট তত বেশি ইনফ্ল্যামেটরি রিয়াকশন, এখানে ইনফ্ল্যামেটরি রিয়াকশনটা বেশি হচ্ছে। এরপরে আসি আমরা টিস্যু ড্যামেজ। যত বড় কাট তত বেশি ড্যামেজ, যত ছোট কাট তত কম ড্যামেজ। গ্রানুলেশন টিস্যু একইভাবে, যত বড় কাট তত বেশি গ্রানুলেশন টিস্যু, যত ছোট কাট তত কম গ্রানুলেশন টিস্যু। ব্লিডিং, কোথায় কাটলে ব্লিডিং বেশি হবে? ইনসাইজড ওন্ডে নাকি একটা ডিপ সেপারেটেড ওন্ডে? অবশ্যই ডিপ সেপারেটেড ওন্ডে, তার মানে ব্লিডিংটাও হিলিং বাই সেকেন্ড ইন্টেনশনে আমরা বেশি পাবো। এক্সুডেশন সিমিলারলি, এতক্ষণ যে এক্সপ্লেনেশন সেই এক্সপ্লেনেশনের জন্যই এই সেকেন্ড ইন্টেনশনের ক্ষেত্রে এক্সুডেশনটা বেশি হবে। অল্প কাটিং, হিলিংটা কুইকলি হবে। কাট ডিপ, তার মানে হিলিং টেক্স টাইম টু হিল। যেখানে কাট বেশি, যেখানে ইনফ্ল্যামেশন বেশি, সেখানে কোলাজেন টিস্যুও বেশি থাকবে, তার মানে সেকেন্ড ইন্টেনশনে কোলাজেন টিস্যু ফর্মেশনটা বেশি হবে। যেখানে কোলাজেন টিস্যু বেশি হবে সেখানে স্কার ফর্মেশনটাও বড় হবে। এবার আসি আমরা ওন কন্ট্রাকশনে। ওন কন্ট্রাকশনটা সবসময় আমরা হিলিং বাই সেকেন্ড ইন্টেনশনে পাবো, নট বাই দ্য ফার্স্ট ইন্টেনশন। এই কয়েকটা জিনিস আমাদের একটু ভালো করে মাথায় রাখতে হবে। এটা গেল ওন বাই ফার্স্ট ইন্টেনশন, হিলিং বাই ফার্স্ট ইন্টেনশন এন্ড সেকেন্ড ইন্টেনশন। সো আমরা এখন একটা কোশ্চেন পড়বো, হোয়াট আর দ্য ফ্যাক্টরস ইনফ্লুয়েন্সিং দ্য ওন্ড হিলিং। এই কোশ্চেনটা প্রত্যেক সময় রিটেনে আসে, প্রায় এক সেশন পর বলবো না, প্রায় প্রতি সেশনে আসে এই কোশ্চেনটা। রিটেনে আসে, তারপর ভাইভাতেও স্যাররা খুব এই কোশ্চেনটা জিজ্ঞেস করেন। কোশ্চেনটা কি? হোয়াট আর দ্য ফ্যাক্টরস ইনফ্লুয়েন্সিং ওন্ড হিলিং। কিছু সিস্টেমিক ফ্যাক্টরস আর কিছু আছে লোকাল ফ্যাক্টরস। সিস্টেমিক ফ্যাক্টরস কি কি আছে? সিস্টেমিক ফ্যাক্টরস, এটা একটু গল্পের ছলে আমরা পড়ি। কোনো মানুষের শরীরে পুষ্টিহীনতা আছে, প্রোটিন ডেফিসিয়েন্সি, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি, এক কথা বলতে গেলে তার নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি আছে। তার কি ওন হিলিংটা তাড়াতাড়ি হবে, নাকি যে ভালো খাবার খায়, প্রোটিন সমৃদ্ধ খাবার বেশি খায়, তার হিলিংটা ভালো হবে? অবশ্যই যে বেশি খায়। যে পেশেন্টের কোনো মেটাবলিক সিনড্রোম থাকে, কোনো লাইক ডায়াবেটিস মেলাইটাস থাকে, তার ওন হিলিংটাও ডিলেইড হবে। যার মেটাবলিক স্ট্যাটাস ভালো তার ওন হিলিংটা র্যাপিড হবে। সার্কুলেটরে যেখানে দেখা যাবে যে ব্লাড সাপ্লাই, এখানে ব্লাড সাপ্লাই কম, আমরা দেখেছি যে একটা ওন হিলিং রিপেয়ারের জন্য কিন্তু অ্যাঞ্জিওজেনেসিসের প্রয়োজন হয়, তার মানে ওখানেও ব্লাড সাপ্লাই লাগবে। যদি ব্লাড সাপ্লাই পর্যাপ্ত পরিমাণে না হয়, জায়গাটা পোরলি পারফিউজ থাকে, ইনফ্ল্যামেটরি রিয়াকশনও হবে না ঠিক করে, হিলিং রিপেয়ারটাও একটু হ্যাম্পার্ড হবে। সো সার্কুলেটরি স্ট্যাটাস ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট। তারপর হরমোন, আমরা অ্যারাকিডোনিক অ্যাসিড মেটাবলিজমে দেখেছি যে এই যে মেমব্রেন ফসফোলিপিড ব্রেকডাউন হয়ে অ্যারাকিডোনিক অ্যাসিড তৈরি হয়, তারপর এখান থেকে কি হচ্ছে, সাইক্লোঅক্সিজেনাস পাথওয়ে, লাইপোক্সিজেনাস পাথওয়েতে কি তৈরি হচ্ছে, প্রোস্টাগ্ল্যান্ডিন, প্রোস্টাসাইক্লিন, থ্রম্বোক্সিন, মানে প্রোস্টানয়েডস গুলো তৈরি হচ্ছে, আবার লিউকোট্রাইন্স, লিপোক্সিন এগুলো তৈরি হচ্ছে। এগুলোর ইম্পর্টেন্স কি? এগুলো হলো বিভিন্ন ধরনের ইনফ্ল্যামেটরি মেডিয়েটার্স। এখন এই ইনফ্ল্যামেটরি মেডিয়েটার্সকে আমরা কিভাবে বন্ধ করে দিতে পারি? আইদার নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগস দিয়ে আমরা সাইক্লোঅক্সিজেনাস পাথওয়েটাকে বন্ধ করে দিতে পারি, অথবা ফসফোলিপেজ A2, যেটা মেমব্রেন ফসফোলিপিড ব্রেকডাউনের জন্য ইম্পর্টেন্ট, সেটাকে স্টপ করে দিতে পারি কি দিয়ে? স্টেরয়েড দিয়ে। সেটা স্টপ করলে কিন্তু অ্যারাকিডোনিক অ্যাসিড হবে না, আবার পরবর্তীতে ইনফ্ল্যামেটরি মার্কারস হবে না, তার মানে অ্যান্টি ইনফ্ল্যামেটরি রিয়াকশন হবে। সো যখন ইনফ্ল্যামেশনটা কমে যাবে, ইনফ্ল্যামেশন কম মানে হিলিং এর প্রসিডিউরটাও ওখানে আস্তে আস্তে ব্যাহত হচ্ছে। সো এক কথায় বলা যায় যে স্টেরয়েড ইনফ্ল্যামেশনটাকে কমিয়ে দিচ্ছে, তার মানে এটা ওন হিলিংটাকেও
রিডিউস করছে, স্লো ডাউন করছে। এবার আসি লোকাল ফ্যাক্টরসে। যদি একটা ইনফেক্টিভ এজেন্ট রয়ে যায় তাহলে হিলিং হবে না। যদি দেখা যায় যে এই সাইট অফ যে ইনফ্ল্যামেশন, ওখানে যদি একটা ফরেন বডি রয়ে যায়, সেই ফরেন বডি কিন্তু তাকে ভালো হতে দিবে না। সো এই কয়েকটা জিনিস। আরেকটা হলো যে যদি লোকাল এরিয়াটা ভাস্কুলার সাপ্লাই বেশি থাকে, ওন যদি একটু ইনসাইজড ওন বা ক্লোজলি অ্যাপোজড ওন থাকে, ওন্ডের সাইজ যদি কম হয় তাহলে দেখা যাবে যে ওন্ড হিলিংটা র্যাপিড হবে। সো এই কয়েকটা হলো লোকাল ফ্যাক্টরস। এভাবে আমরা গুছিয়ে গুছিয়ে সিস্টেমিক অ্যান্ড লোকাল ফ্যাক্টরস গুলো পড়ে ফেলবো। এরপর আসি আমরা হোয়াট আর দ্য কমপ্লিকেশনস অফ ওন্ড হিলিং। কমপ্লিকেশনস অফ ওন্ড হিলিং এর ক্ষেত্রে আমাদের এটা দুই ভাগে ভাগ করে পড়তে হবে। একটা হলো ওন্ড হিলিং এর শেষ পর্যায়ে যদি ডিপ কাট হয় তাহলে স্কার ফরমেশন হবে। যদি এই স্কার ফরমেশনটা ডেফিশিয়েন্ট হয়, সাপোজ আমাদের একটা ওয়াইডলি সেপারেটেড ওন্ড, এই দুইটাকে জোড়া লাগানোর জন্য মাঝখানে কিন্তু একটা রাস্তা তৈরি হতে হবে, সেই রাস্তাটাই কিন্তু স্কার ফরমেশন। স্কার তৈরি হওয়ার মাধ্যমে এরা দুইটা এজকে অ্যাপোজ করার চেষ্টা করবে। স্কার যদি ফরমেশন না হয়, আবার হলো তো হলো, এত বেশি হলো দেখতেই খুব বাজে দেখা গেল, এক্সেসিভ ফরমেশন অফ দ্য স্কার বা এক্সেসিভ ফরমেশন অফ দ্য রিপেয়ার কম্পোনেন্ট, এইভাবে একটা কমপ্লিকেশনস হতে পারে। সো ডেফিশিয়েন্ট স্কার যে হয়, এই ডেফিশিয়েন্ট স্কারকে আমরা আরেকভাবে ব্যাখ্যা করতে পারি, দ্যাট ইজ ওন ডেহিসেন্স। কোনো কারণে সাপোজ কোনো পেশেন্টের একটা ইমার্জেন্সি ল্যাপারোটমি হলো মিড লাইন ইনসিশন দিয়ে, পেশেন্টের এখানে ওন্ড হিলিংটা ঠিকভাবে হলো না, দেখা গেল যে 6 দিন হওয়ার পরও জায়গাটা ঠিকভাবে তো অ্যাপোজড হলো না, এর মধ্যে পেশেন্টের হলো ক্রনিক কাফ আছে বা সিওপিডি আছে, পেশেন্ট খুব খুব করে সারাক্ষণ কাশলো এবং একটা বড় কাশি বা হাঁচির জন্য জায়গাটা ফেটে গেল। ডেহিসেন্স মানে হলো জায়গাটাতে স্বল্পতা, ওন্ডের যে হিলিংটা ঠিকভাবে হচ্ছে না, কম হচ্ছে, গরিব। ডেহিসেন্সের মানে বাংলা ভাষায় যদি আমরা বলতে চাই গরিবী অবস্থা, যার কারণে কি হচ্ছে, ওন্ডটা আলটিমেটলি রাপচার হয়ে যাচ্ছে। আর কি হতে পারে, আলসারেশন। আলসারেশনটা কেন হয়, আলসারেশনটা কেন হচ্ছে, এখানে যদি দেখা যাচ্ছে যে ওন্ড হিলিং এর জায়গায় ভাস্কুলারাইজেশন ঠিকভাবে হচ্ছে না, তখন বিভিন্ন ধরনের মানে কম্পোনেন্টের অ্যাবসেন্সের জন্য আলটিমেটলি জায়গাটা ঠিকভাবে হিলিং হচ্ছে না। এই কারণে কি হচ্ছে, একটা হলো ওন ডেহিসেন্স আর এটা হলো আলসারেশন। ডেফিশিয়েন্ট স্কার ফরমেশন কি কি করতে পারে, ওন ডেহিসেন্স করতে পারে আর আলসারেশন করতে পারে। আর আরেকটা হলো এক্সেসিভ স্কার ফরমেশন। কি কি বলেছে, হাইপারট্রফিক স্কার অ্যান্ড কেলয়েড। হাইপারট্রফিক স্কার, কেলয়েড, আরো আছে এক্সুবারেন্ট গ্রানুলেশন টিস্যু, আরেকটা হলো ডেজময়েড। হাইপারট্রফিক স্কার আর কেলয়েড একটা কথা দিয়ে বুঝিয়ে বলি, যখন কোনো অরিজিনাল ওন্ড বরাবর, ওন্ডের একটা বাউন্ডারি বরাবর একটা স্কার তৈরি হচ্ছে, কিন্তু স্কারটা যতটুকু হওয়া দরকার তার চেয়ে একটু বেশি তৈরি হচ্ছে, কিন্তু সে মার্জিনের ভেতরেই আছে, ওন্ড মার্জিনকে ক্রস করে ভালো জায়গা পর্যন্ত সে ছড়িয়ে পড়ছে না, সেটাকে আমরা বলবো হাইপারট্রফিক স্কার। এটা আবার ঠিক হয়ে যেতে পারে, একটাই সমস্যা, দেখতে একটু খারাপ দেখা যায়। কেলয়েড, কেলয়েড কিন্তু একটা জেনেটিক্যালি একটা প্রবলেম। এটা দেখা যায় যে ব্ল্যাক, নিগ্রো এদের একটু বেশি হয় এটা। এরা এক জায়গায় সাপোজ যেখানে সেখান থেকে স্কার্টটা ফরমেশন হয়ে হয়ে চারোদিকে ছড়িয়ে পড়লো, মানে এত বড় হয়ে গেল দেখতে একটা ফুলকপির মতো লাগলো, ঠুস লাগলো, মানে সে অরিজিনাল যে স্কার, অরিজিনাল ওন্ডের চেয়ে বাইরে, অনেক বেশি বাইরে চলে গেল, দ্যাট ইজ কল্ড কেলয়েড। এটার একটা এক্সাম্পল একটু বলা যায়, অনেক সময় কিছু কিছু মেয়েরা কান ফুটা করে, নাক ফুটা করে, তো ওখান থেকে দেখা যায় যে ওখান থেকে হিলিং হয়ে এত বড় স্কার হলো, নাক ফুল আর পরার দরকার হয় না, কান ফুল পরার দরকার হয় না, একেবারে
বড় হয়ে একটা বড় আস্ত একটা কানের দুল নাকের দুলের মতো মনে হয়। এরপর আসি আমরা গ্রানুলেশন, এক্সুবারেন্ট গ্রানুলেশন। এখানে হচ্ছে কি এখানে গ্রানুলেশন টিস্যুটা এক্সেসিভ অ্যামাউন্টে ফর্মেশন হচ্ছে। এই এক্সেসিভ অ্যামাউন্টে গ্রানুলেশন টিস্যুটা ফর্মেশন হওয়ার কারণে এরা এপিথেলিয়ালাইজেশনটাকে রিএপিথেলিয়ালাইজেশনটাকে ব্লক করে ফেলে, যার কারণে জায়গাটা জোড়া লাগতে পারে না। আরেকটা আছে ডেজময়েড। ডেজময়েড কি? ডেজময়েড হলো এখানে এক্সেসিভ ফাইব্রোব্লাস্ট প্রলিফারেশন হবে, এবং এটা যতবার কাটবো ততবারই হবে। সো এই কয়েকটা হলো ওন হিলিং এর কমপ্লিকেশনস। আশা করছি আমাদের ইনফ্লামেশনটা কমপ্লিট হয়ে গেছে। এই কয়েকটা জিনিস পড়লে আমাদের মোটামুটি ফাইনাল পরীক্ষায় কমন পড়বে ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। ক্লাসটা ধৈর্য ধরে শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।